দেখেন ফ্রেন্ড, এটা একটা MP3 অ্যাম্পলিফায়ার প্লেয়ার রিপেয়ার সমস্যা। এটা কিভাবে আপনারা রিপেয়ার করবেন তোমাদের দেখাচ্ছি। যারা একদম নতুন তাদের জন্য এই ভিডিওটা। দেখেন, চিপটা দেওয়ার পর কোনো প্লে হচ্ছে না, চিপ রাইডার চলছে কিন্তু অডিও আউটপুটই হচ্ছে না। এটা আইসিটা খারাপ আছে, এটা 6283 আইসি আছে। আপনারা কিভাবে এই আইসিটা তুলে ফের নতুন করে লাগিয়ে ঠিক করে নিতে পারেন তোমাদের দেখাচ্ছি। দেখেন, ভালো করে শোল্ডার উইক দিয়ে ভালো করে শোল্ডারটা তুলে নিতে হবে, যেন কানেকশন কেটে না যায়, কয়েল উঠে না যায়। আইসির একটা কানেকশন থেকে আরেকটা কানেকশন কয়েল করা আছে, যেন কয়েলগুলো উঠে না যায়। আস্তে আস্তে পরিষ্কারভাবে তুলে নিতে হবে। দেখেন ফ্যান, শোল্ডারটা উইক দিয়ে ভালো করে পরিষ্কার নিলে আইসিটা তুলে নিলাম, বোর্ডটা আলাদাভাবে করে নেওয়া হলো। তারপরে আইসিটাকে বার করে নিতে হবে। এটা 6283 আইসি আছে। দেখেন ফ্যান, নেগেটিভ পজিটিভ উল্টো করে লাগাবেন না, দেখে নেবেন কীভাবে লাগানো ছিল সেইভাবে লাগাতে হবে। যেভাবে খুলবেন সেভাবে লাগাবেন। 6283 অডিও, ছোটো অডিও আইসি। এই ধরনের অ্যাম্পলিফায়ারগুলো আপনারা ছোটো ছোটো ফল্টগুলো নিজেরাই ঠিক করে নিতে পারেন। যারা আমার একদম ছোট বন্ধুরা, ভাই বন্ধুরা, তাদের জন্য ভিডিওটা। তারা যদি ভুল কানেকশন না করে থাকে, সঠিকভাবে করে লাগাবেন, এই ধরনের ছোট ছোট ফল্টগুলো ঠিক হয়ে যেতে পারে। রিস্ক নিয়ে করবেন, সাহস দরকার, সাহস নিয়ে করবেন, এই ধরনের অ্যাম্পলিফায়ার রিপেয়ার করে নিতে পারেন। এটা 6283 আইসি ছিল এই ছোট বোর্ডগুলোতে। আইসি খারাপের জন্য সাউন্ডটা হচ্ছিল না। পরিষ্কারভাবে লাগিয়ে নিয়ে একটু থিনার দিয়ে ব্রাশ দিয়ে পরিষ্কার করে দেবেন। তাতে কী হবে, যদি শর্ট হয়ে থাকে বোঝা যাবে, পরিষ্কার হয়ে কেউ কারিগর টাচ হয়ে থাকবে না। দেখেন ফ্যান, পরিষ্কার করে নেওয়া হলো। দেখেন পরিষ্কার হয়ে গেছে, কেউ কারিগর টাচ হয়ে নেই। এবার লাইনটা দেবো। দেখেন ফ্যান, সাউন্ড এসে গেল। ফ্যান, এই ধরনের ছোট ছোট ফলগুলো আপনারা নিজেরাই ঠিক করে নিতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে, এটা লাইক কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দেবেন। তাতে কী হবে, আমি যদি এই ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর এটা গঠনমূলক কমেন্ট করবেন, তাতে কী হবে, আমি আপনার এই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ছোট ছোট বন্ধুরা যারা সাহস করে কাজ করবেন, তাহলে কী হবে, আপনারা এই ধরনের সমস্যাগুলো ঠিক করে নিতে পারেন। সবসময় কাজ সাহস আর ধৈর্য দরকার। যাদের সাহস ধৈর্য না থাকে, তাহলে কী হবে, আপনারা এই ধরনের কাজ শিখতে পারবেন না। ভিডিওটা ভালো লাগলে এটা লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন।